হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাইনুল ইসলাম শোভন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এসার E5-575 ব্যাটারি কিভাবে রিপ্লেস করতে হয় ওটাই দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা ল্যাপটপের প্রত্যেকটা স্ক্রু এভাবে একটা একটা করে খুলে নিব। এই ল্যাপটপের সিডি রুমের পাশে কিন্তু তিনটা স্কোপ হয়। আপনারা এভাবে আস্তে আস্তে করে একটা একটা করে খুলে নেবেন। হার্ড ডিস্কটা খুলে নিলাম। তারপর এভাবে আমার এই পিছনের কভারটা খুলতে হলে আগে স্পিকারের এই লাইনটা খুলতে হবে। আপনারা খুলে নেবেন। এখন আমরা ওপেনার দিয়ে পিছনের ব্যাক কভারটি আমরা আস্তে আস্তে করে আপনাদের নিজেদের সুবিধা মতো করে খুলে নেবেন। এখন আমরা এই ব্যাটারিটি চেঞ্জ করব। এই হলো আমাদের নতুন ব্যাটারি, Acer E5-575 ব্যাটারি। প্রথমে আমরা পুরোনো ব্যাটারিটা এভাবে আস্তে করে টেনে খুলে ফেলবো। দেন আমরা নতুন ব্যাটারিটা এভাবে আমরা আগে যেভাবে পুরনো ব্যাটারিটা যেভাবে খুলছি ওভাবে আমরা বসিয়ে নতুন ব্যাটারিটার কানেকশনটা এভাবে দিয়ে দিব। একটু কনফার্ম হয়ে নেবেন ব্যাটারি কানেকশনটা লাগছে কি না। আমাদের ব্যাটারি অলরেডি লাগানো শেষ। এখন আমরা ল্যাপটপের ব্যাক কভারটা লাগিয়ে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম আরও টেকনোলজি ভিডিও পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের অলরেডি ব্যাটারি লাগানো অ্যান্ড পিছনে কভারটা লাগানো শেষ। আমরা এখন চার্জার লাগিয়ে পাওয়ারটা চেক করে নিব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।